রূপায় ফেরার হইয়া চলিয়া গেল বউ দিনে দিনে তার অপেক্ষা করিয়া একটি কাঁথায় তার বিগত জীবনের সকল কাহিনী আঁকিতে থাকে কিন্তু রূপায় আর ফিরিয়া আসে না স্বামী বিরোহ কাতরা সাজু ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলিয়া পড়িল কালে সে তার মাকে বলিয়া গেল তার কবরের উপর এই নকশি কাঁথাখানা যেন মেলিয়া দেওয়া হয় বহুদিন পরে গাঁয়ের লোকেরা দেখিয়া অবাক হইল একটি বিদেশি লোক সাজুর কবরের পাশে সেই নকশী কাঁথাখানা গায়ে মেলিয়া মৃত অবস্থায় আছে সেই হইতে সামনের মাঠখানির নাম হইল নকশি কাঁথার মাঠ আজও এই গাঁও অঝরে চাহিয়া ওই গাঁওটির পানে নীরবে বসিয়া কোনো কথা যেন কহিতেছে কানে কানে মধ্যে অথই শুনো মাঠ খানি ফাটলে ফাটলে ফাটি ফাগুনের রোদে শুকাইছে যেন কি ব্যথারে মুখ মাটি নিঠুর চাষিরা বুক হতে তার ধানের বসন খানি কোন সে বিরল পল্লীর ঘরে নিয়ে গেছে হাই টানি বাতাসের পায়ে বাজে না আজকে ঝল মলমল গান মাঠের ধুলায় পাক খেয়ে পড়ে কত যেন লয়ে মান সোনার সীতারে হরেছে রাবণ পল্লীর পথ পরে মুঠি মুঠি ধানে গহনা তাহার পড়িয়াছে বুঝি ঝরে মাঠে মাঠে কাঁদে কলমির লতা কাঁদে মটরের ফুল একা এই মাঠে কি করিয়া তারা রাখি বেগো কুল লাঙল আজিকে হয়েছে পাগল কঠিন মাটিরে চিরে বুকখানি তার নাড়িয়া নাড়িয়া ঢেলারে ভাঙিবে শিরে তবু এই গাঁও রহিয়াছে যে ওই গাঁওটির পানে কতদিন তারা এমনি কাটাবে কেবা তাহা আজও জানে মধ্যে লুটায় দিগন্ত জোড়া নকশি কাঁথার মাঠ সারা বুক ভরি কি ব্যথা সে লিখি নীরবে করিছে পাক